হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত বকুলপুর সিজন 2 এর 531তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন উগান্ডা ফুয়ারার সাথে যোগ দিতে যাবে আগামী পর্বে, অর্থাৎ মন্টু যাতে গ্রামে না আসতে পারে এই জন্যই উগান্ডাকে দেখা যাবে সে ফুয়ারার সাথে হাত মিলাবে এবং ফুয়ারাকে কথা দিবে আর কেউ না আগালেও আমি তোমার সাথে আছি, আমি কিছুতেই মন্টুকে এই গ্রামে ঢুকতে দিব না, কিন্তু ব্যাপারটি অতি গোপন রাখতে হবে যাতে করে একটা পাখিও যেন এই ব্যাপারটি না জানে। আর এই কথা শুনে ফুয়ারা বলবে, আচ্ছা ভাই ঠিক আছে, আপনি যেভাবে বলবেন আমি সেভাবেই করব। আর অন্যদিকে গুড্ডি সাহেবকে দেখা যাবে সে আবারও আব্বাস বেগের বাসায় যাবে এবং সেখানে গিয়ে আব্বাস বেগের সাথে কথা শুরু করবে এবং এক পর্যায়ে গুড্ডি সাহেব বলবে, উগান্ডা আর রুহির ব্যাপারটি কি কিছু জানেন আপনি? আর এই কথা শুনে আব্বাস বেগ বলবে, হ্যাঁ আমি তো জানি, রুহি তো উগান্ডাকে ভালোবেসেছিল, কিন্তু উগান্ডার অতীতের কথা শুনে রুহি উগান্ডার কাছ থেকে চলে গেছে। আর এই কথা শুনে গুড্ডি সাহেব বলবে, হ্যাঁ আমিও তো এটা জানি, আর এই কথাটি যখন আমি উগান্ডাকে বলতে গিয়েছিলাম তখন উগান্ডা বলে যে আপনারও নাকি অতীত রয়েছে, অর্থাৎ আব্বাস বেগেরও অতীত রয়েছে, সবারই নাকি অতীত থাকে। আর এই কথা শুনে আব্বাস বেগ অবাক হয়ে যাবে এবং সে মনে মনে ভাববে, কী ব্যাপার, এত বড় কথা উগান্ডা কিভাবে জানে? উগান্ডাকে তো আমি এই কথা কখনোই বলিনি। আর এটি নিয়ে একটা টেনশনের মধ্যে পড়ে যাবে আব্বাস বেগ। আর অন্যদিকে নিগারকে দেখা যাবে নিগারের সময়টা খুবই খারাপ যাবে, কারণ বর্তমানে নিগারকে কেউই পাত্তা দিবে না, কেউ নিগারকে দাম দিবে না, যে যেভাবে পারবে সেভাবেই নিগারকে অপমান করে যাবে। আর এগুলি আপনারা দেখতে পারবেন আগামী পর্বে। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর 531তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।